প্রেমানন্দে মুখে হরি বলো, হরি নামে বন্যা যে এলো। প্রেমানন্দে মুখে হরি বলো, হরি নামে বন্যা যে এলো। প্রেমানন্দে মুখে হরি বলো, হরি নামে বন্যা যে এলো। প্রেমানন্দে মুখে হরি বলো, হরি নামে বন্যা যে এলো। এমন বন্যা দেখি নাই, এই যে শুকনাতে ডোবাই, পাপি তাপি যত ছিল সবারই ভাষা। না না না, বন্যা দেখি নাই, এই যে শুকনাতে ডোবাই, পাপি তাপি যত ছিল সবাইকে ভাসায়। এমন বন্যা দেখি নাই, সে যে শুকনাকে ডোবায়, পাপি তাপি যত ছিল সবাইকে ভাসায়। না না না, বন্যা দেখি নাই, এই যে শুকনাতে ডোবাই, পাপি তাপি যত ছিল সবাইকে ভাসায়। মা, কলিযুগে পাপি ছিল দুই ভাই মদ খেত, এই যে আছে, নাম কি তাদের? এই যে জগায় আরে মাথায়, জাগাই মাধা। এই যে হ্যাঁ, ওরে জাগাই মাধা, সবাই মিলে হাত তুলে। আরে ও জাগাই মাধায়, ওরে জাগাই মাধায় পাপির ছিল, ওরে জাগাই মাধায় পাপি ছিল, তারাও ভেসে গেল রে। এই, হরি নামের বন্যা যে বলো ধ্বনি, বলো ধ্বনি। মুখে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মুখে হরি বলো, হরি নামে বন্যা যে এলো। নানা বন্যা দেখি নাই, শুকনাতে ডুবাই, উঁচু নিচু যত ছিল সবার না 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 না, আমার বন্যা দেখি নাই, শুকনা যে ডুবাই, উঁচু নিচু যত ছিল সবাইকে ডুবাই। এমন বন্যা দেখি নাই, শুকনা যে ডুবাই, উঁচু নিচু যত ছিল সবাইকে ডুবাই। কলিযুগে উঁচু নিচু যত ছিল সবাইকে ভাসিয়ে একাকার করে দিচ্ছে। একাকার করেছে। নিচু করে জন্ম নিয়েছিলেন কে? বিরাট। ওরে রুহিদাস, আরে ও রুহিদাস, রুহিদাস, আহা রুহিদাস, মুচির ছেলে সব ভেসে গেল রে। হরি হরি বল। বন্যা যে এলো, প্রেমানন্দে মুখে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মুখে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মুখে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মুখে হরি বলো, এই হরি নামের বন্যা যে এলো। জয় রাধে। হরিনামের বন্যা নিয়ে এসেছেন ভক্তের ভগবান, ভেদাভেদ নাই। এই যে কীর্তন শুনতে আপনারা বসেছেন, আপনি কি বসবার সময় একবারও জিজ্ঞাসা করেছেন, দাদা তুমি কোন সম্প্রদায়, কি দিদি তুমি কোন সম্প্রদায়? তুমি নিচু জাত হলে আমি তোমার পাশে বসবো না, এটা কেউ কিন্তু বলেন। জায়গা পেয়েছে, বসে পড়েছে। আবার দেখুন, প্রেমে প্রেমিক হয়ে এক ভক্ত অপর ভক্তকে বুকে জড়িয়ে ধরে কেমন আলিঙ্গন দিচ্ছে। একবারও জাতির প্রশ্ন এখানে উঠল না, তাই মহাপ্রভু সবাইকে ভাসিয়ে একাকার করে দিল। তাই পদকর্তা লীলাকে দর্শন করে বলছে, প্রভু এমন ভাগ্য আমার কবে হবে, যেদিন হরি বলতে আমার নয়ন ঝরবে, কৃষ্ণ বলতে নয়ন ঝরবে। এই বিষয় বাসনা ত্যাগ করে আমি কবে তোমার কৃপা লাভ করতে পারবো প্রভু? এই কলির মায়াবদ্ধ জীব আমরা, সবাই স্ত্রী পুত্র নিয়ে মেতে আছে, কিন্তু একবারও ভেবে দেখলাম না স্ত্রী আমার, পুত্র আমার, এই কন্যা আমার, কিন্তু একবারও কি ভেবে দেখলাম সবই তো আমার, কিন্তু আমি কার? আমি কোথায় ছিলাম, কোথায় এসেছি, আবার আমি যাব কোথায়? আমি ছিলাম সেই অপ্রাকৃত জগতে, এসেছে এই প্রাকৃত জগতে। কাদের কৃপায়?
পিতামাতার কৃপা। আবার যেদিন জগৎ ছেড়ে চলে যাওয়ার সময় হবে, এসেছি যেমন একা, যেতে হবে আমার একা। চার বন্ধু কাঁধে নিয়ে শুধু বদনে একটাই নাম বলবে, কি বলো হরি, হরি বল, বলো হরি। হরি বল, যতই ধনী হোক বলো হরি। আর যতই দরিদ্র হোক, এই নামের বলে সবার সঙ্গে যাবে। আরে বাঁশের দোলাই করে সবাইকে নিয়ে যাবে কৃষ্ণ নাম গাইতে গাইতে। স্ত্রী পুত্র সঙ্গে যাবে না, বিষয় বাসনা সঙ্গে যাবে না, সেদিন সঙ্গে যাবে শুধু ভক্তের চরণের ধুলি আর কৃষ্ণ নাম। ওমা, মৌমাছি সারা জীবন কাটার সাথে ক্ষত বিক্ষত হয়ে মধু তুলে নিয়ে আসে, মধু তুলে নিয়ে এসে চাক বাঁধে। মৌমাছির পক্ষে কিন্তু মধু পান করা হয় না। মধু হরণকারী ব্যক্তিরা ওই মৌমাছিকে আগুন দিয়ে পুড়িয়ে দিয়ে তারই সংগ্রহ করা চাক নিংড়ে নিংড়ে খায়। ঠিক তেমনি আমি আপনারা সবাই সারা জীবন যে কুকুরের মতো পরিশ্রম করে যে চাক বেঁধেছি আমরা, কোথায় না ব্যাংকে। যেদিন এই মৌমাছির প্রাণ পাখিটা উড়ে যাবে, সেদিন চার বন্ধু কাঁধে নিয়ে শ্মশানে গিয়ে পুড়িয়ে ছাই করে দিয়ে আপনারই সংগ্রহ করা চাক নিংড়ে নিংড়ে খাবে। তারা আপনার কথা ভুলে যাবে, কেউ মনে রাখবে না এই মায়ার সংসারে। মনে যদি রাখে গৌর গোবিন্দ বিনা তোমার কথা আর কেউ কখনোই মনে রাখবে না। তাই যেটুকু সময় পাও অন্তত বদনে একটি হরে কৃষ্ণ নাম মহামন্ত্র নাম জপ করো। এই নাম করলে নামের যখন কৃপা হয়ে যাবে, তখন নামই তোমার কাছে নেমে আসবে। হরি নামে হরি নেমে আসে। তাই পদকর্তা বললেন, বাসুদেব ঘোষে কহে গোরা কেন কান্দে, বাসুদেব ঘোষে কবে গোরা কেন কান্দে। ওরে বাসুদেব ঘোষ কহে গোরা কেন কান্দে। জানি ঠেকেছে গোরা কান্দে, না জানি ডেকেছে গোরা কার প্রেম ভাঙে। আমার ভাগ্যে হলো না রে, আমার ভাগ্যে হলো না এই রে। যে ভাগ্যবানের ভাগ্যে ঘটে আমার ভাগ্যে হলো না রে। ভাগ্য যাদের ভাগ্যে ঘটে আমার ভাগ্যে হলো না রে। না জানি ডেকেছে গোরা কার প্রেম ভাঙে। না জানি ঠেকেছে গোরা কার প্রেম ভাঙে। বাঞ্ছা কল্পতরুষ কৃপা সিন্ধু পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবে ভাই নমঃ নমঃ। এবার সবাই যে মধুময় বৃন্দাবন ধাম রাধারানী জয়ধ্বনি করে আমরা সবাই একটি বৃন্দাবনে যাব।